ওয়েদার চেঞ্জের সাথে সাথে শিশুদের জ্বর, সর্দি বা কাশির মতো সমস্যাগুলো কিন্তু লেগেই থাকে। এক্ষেত্রে আমরা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী বেশ কিছু অ্যান্টিবায়োটিকের ওপরেই কিন্তু নির্ভর করে থাকি। খেয়াল করে দেখবেন এখন অনেক চিকিৎসকরাই কিন্তু এই যে অ্যান্টিবায়োটিকের ওপর নির্ভর করে আমরা থাকি সেটা থেকে অনেকটাই সরে দাঁড়িয়েছেন এবং তার পরিবর্তে খুঁজছে প্রাকৃতিক সমাধান। এবার চলুন তাহলে জেনে নিই কী কী ঘরোয়া পদ্ধতিতে আমরা শিশুদের সর্দি বা কাশি হলে সেগুলো সারাতে পারি। প্রথমেই বলবো সর্ষের তেল ও রসুনের ব্যাপারে। একটা পাত্রে কিছুটা সর্ষের তেল আপনি গরম করতে দিন এবং তার মধ্যে কিছুটা রসুন থেতো করে দিয়ে দিন এবং পারলে কিছু কালো জিরেও তার সাথে মিশিয়ে নিন। যখন দেখবেন যে রসুনটা হালকা ব্রাউন হয়ে যাচ্ছে তখন সেটা তুলে নিন। এরপর এই মিশ্রণটিকে আপনারা ঠান্ডা হতে দিন এবং চাইলে কোনো পাত্রে আপনি সেটা রেখে দিতে পারেন এবং প্রয়োজনে সেই তেলটি আপনি শিশুর গলা, বুক, পিঠ, হাতের তালু এবং পায়ের পাতায় মালিশ করতে পারেন। এতে দেখবেন শিশুর ঠান্ডা লাগা বা কাশি খুবই তাড়াতাড়ি সেরে যাবে। দ্বিতীয়ত বলবো তুলসী পাতা এবং আদার মিশ্রণ। এক্ষেত্রে প্রথমেই বলবো বেশ কিছু তুলসী পাতা ভালোভাবে ধুয়ে আপনি একটা পাত্রে নিন এবং তার সাথে বেশ কিছুটা আদা আপনি দিন এবং দুটোকে ভালোভাবে পেস্ট করে নিয়ে সেটা থেকে যেই জুসটা বেরোয় বা যে রসটা বেরোয় সেটা অন্য একটি পাত্রে ঢেলে নিন এবং তার সাথে 1 চামচ মতো মধু অ্যাড করে সেটাকে ভালোভাবে গুলে যদি আপনি শিশুকে খাওয়াতে পারেন অন্তত দিনে 2 বার, দেখবেন তার সর্দি, কাশি এগুলো অনেকটাই কিন্তু কমেছে। তবে বলবো শিশুর বয়স যদি 1 বছরের নিচে হয় তাদের কিন্তু মধু দেবেন না। তৃতীয়ত যেটা বলবো সেটা এক ধরনের পানীয় আপনারা শিশুর জন্য তৈরি করতে পারেন। সেটা কিভাবে করব জেনে নিন। প্রথমেই একটা পাত্রে 1 কাপ মতো জল গরম হতে দিন এবং তার সাথে কিছুটা তালমিছরি, একটা তেজপাতা, 4 থেকে 5টা লবঙ্গ, কিছুটা আদা থেতো করে দিন, একটা বড় এলাচ, কিছুটা গোলমরিচের গুঁড়ো এবং সামান্য কিছু হলুদ গুঁড়ো দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে তারপরে নামিয়ে নিন। এই মিশ্রণটিও আপনি শিশুর যখন দেখবেন খুব বেশি সর্দি কাশি হচ্ছে তখন হালকা গরম গরম তাকে দিতে পারেন। সর্দি কাশি থেকে কিন্তু এটা অনেকটা রিলিফ দেবে বাচ্চাকে। তবে বলবো 1 কাপ বানিয়েছেন মানেই যে 1 কাপ তাকে খেতে হবে সেরকম নয়। আপনি দেখবেন শিশু যতটুকু খেতে পারছে সেটাই কিন্তু তার জন্য উপকারী। এছাড়াও আপনি বাচ্চাকে গরম দুধের সাথে কিছুটা হলুদ মিশিয়ে সেই দুধ বাচ্চাকে খাওয়াতে পারেন, কারণ হলুদে যেহেতু অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য রয়েছে সেটা শিশুদের বেশ কাশি থেকে অনেকটা স্বস্তি দেবে। যখনই দেখবেন শিশুরা সর্দি, কাশি বা জ্বরের মতো সমস্যায় ভুগছে তখন এই প্রক্রিয়াগুলি আপনারা প্রয়োগ করে দেখতে পারেন। দেখবেন শিশু কিন্তু আগের তুলনায় অনেক বেশি ভালো থাকছে। আজকের ভিডিওটা এইটুকুই রইল। যদি ভিডিওটা আপনাদের উপকারী বলে মনে হয়, কার্যকরী বলে মনে হয় অবশ্যই আমায় কমেন্ট লিখে জানাবেন। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।